ইউটিউব। গায়ে বাদ দিয়েছি একদম দে। ফেসবুক আছে, ফেসবুকে শুধু গাড়াগাড়ি ভিডিও দিবি। এটা ভিডিও ইউটিউবে দেয় বাচ্চারা, ফেসবুকে তো সবাই দেয়। ফেসবুকে উঠা গাড়াগাড়ি ভিডিও দিবি, দেহ উড়া নামা ইত্যাদি। আমি আমাকে জানা
কি মনে হচ্ছে ভাই? হুম, মাথা ভাঙ্গাই, মাথা ভাঙ্গিয়ে দেয়া বেশি গাড়ি লাগে তো মাথা পিছনে গাড়ে সামনে দুটো লাগাই দিই, 10টা ভিডিও এলে আমার 2 চ্যানেলে ভিডিও দেবো। প্রত্যেকটা ভিডিও এবার আপলোড হবে। বাসার সময় আছে নতুন গাড়ি, এটা কি মন বালা? নতুন এটা বালা গাড়ি, আগেরটাই বালা, নতুনটা বালা না তো। এই গাড়ি এটা নতুনটা বালা না তো। ওই জায়গা তো বহুত ভিডিও করে গেছি আমি, আরো 2-3 বছর আগে, আর 1 বছর আগে, 2 বছর আগে। ওই যে গাছের এদিক না আনিরা রেডি মাথায় পাই না আনিরা তো এদিকে তারা যাও ওই নামটা দিয়ে ভিডিও কোন জায়গা? মানে মাটি লুটলে মানে লিক মানে তুই আমার মানে লাগো তো তোর লাগি না এটা আঙ্গিন না তো তারা ক্যামেরা তো লাগে হয়ে রাখে তোর গাড়ি তোলা কোন জায়গা থেকে? আমরা দিকে করগাঁও করগাঁও ভিডিও করো। করগাঁও মাঠ আছে না স্কুল মাঠটা এদিকে একটা রাস্তা না দিয়ে ভিতরে ভিতরে গেছে এদিকে গেলে ভাই